বাচ্চারা, আজ আমি বলবো কোন পাখিকে বাংলায় কী নামে ডাকা হয় এবং ইংরেজিতে কী নামে ডাকা হয়। ক্রো। ক্রো হলো আমাদের সবার কাছে পরিচিত একটি পাখি, যাকে আমরা বাংলায় বলি কাক। পিকক আমাদের দেশের জাতীয় পাখি, ময়ূর। ডাভ। ডাভকে বাংলায় বলা হয় ঘুঘু পাখি। স্প্যারো। স্প্যারোকে আমরা বাংলায় বলি চড়ুই পাখি। গুজ। গুজকে আমরা বাংলায় বলি রাজহাঁস। অস্ট্রিচ। অস্ট্রিচকে আমরা বাংলায় বলি উট পাখি। পিজন। পিজিয়নকে আমরা বাংলায় বলি পায়রা। টার্কি। টার্কিকে বাংলায় টার্কি বলা হয়। হক। হককে আমরা বাংলায় বলি বাজ পাখি। ঈগল। ঈগলকে আমরা বাংলায় বলি ঈগল পাখি। ভালচার। ভালচারকে বাংলায় বলা হয় শকুন। কক। কককে আমরা বাংলায় বলি মোরগ। হেরিং গুল। হেরিং গুলকে আমরা বাংলায় বলি গাংচিল। বার্ন আউল। বার্ন আউলকে আমরা বাংলায় বলি সাদা পেঁচা বা লক্ষ্মী পেঁচা। কোয়েল। কোয়েলকে আমরা বাংলায় বলি কোয়েল পাখি। কর্মোরেন্ট। কর্মোরেন্টকে আমরা বাংলায় বলি পানকৌড়ি। হেন। হেনকে আমরা বাংলায় বলি মুরগি। ব্যাট। ব্যাটকে আমরা বাংলায় বলি বাদুড়। ড্রেক। ড্রেককে আমরা বাংলায় বলি পুরুষ হাঁস। কিংফিশার। কিংফিশারকে বাংলায় বলা হয় মাছরাঙা পাখি। নাইটেঙ্গেল। নাইটেঙ্গেলকে আমরা সবাই বাংলায় বলি বুলবুল পাখি। রাভেন। রাভেনকে আমরা বাংলায় বলি দাঁড় কাক। ওয়েভার। ওয়েভারকে আমরা বাংলায় বলি বাবুই পাখি। কাক্কু। কাক্কুকে আমরা বাংলায় বলি কোকিল পাখি। প্যারট। প্যারটকে আমরা বাংলায় বলি টিয়া পাখি। ময়না, যাকে আমরা বাংলায় বলি ময়না পাখি।